আসসালামু আলাইকুম। আপনার আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গাছের এবছরের শেষ বড়ি। আর এই গাছটায় এবছরই বড়ি হইছে। আর বড়িটা খেতেও কিন্তু অনেক মজার, অনেক মিষ্টি মাশাআল্লাহ। তো একটা বড়ি তো পাকা হইছে। এই পাকা বড়িটা আজকে একটু পারবো আমি আর আমার বাবা মিলে। তো এই তো বড়িটা পেড়ে নিতেছি। আর এই গাছটা ছোট্ট একটা গাছে মাত্র অল্প কিছু বড়ি হইছে। আর এখন কিন্তু বড়ইয়ের সিজন না। বাট আমাদের এই গাছটা এখনো বড়ি আছে, কাঁচাও আছে। আর এই যে একটা পেকেছে।